আমি একটা কবিতা পড়ছি, কবিতাটি আমি নিজে লিখেছি, অনেক ভুল ত্রুটি আছে তবু চেষ্টা করা। তোমার কি আমার ক্ষমতা সম্পর্কে কোনো আন্দাজ আছে? তুমি কি জানো আমি তোমাকে কি করতে পারি? আমি তোমার ভেতর থেকে তোমাকে ছিনিয়ে নিতে পারি। তোমাকে কিছুক্ষণের জন্য এমন করে দিতে পারি যে তোমাকে তোমার নিজের কাছে অস্তিত্বহীন মনে হবে। তোমার মনে হবে তুমি তোমার ওজন, ভর সব হারিয়েছো। তোমার কোনো আন্দাজ নেই আমি তোমাকে কি করতে পারি। তোমার সাথে থেকেই তোমাকে কিছু মুহূর্তের জন্য উধাও করে দিতে পারি। যখন আমি দূরে সরে যাব, তোমার মনে হবে এতক্ষণ আমি কোথায় ছিলাম। তোমার মনে হবে এতক্ষণ তুমি এই পৃথিবীতেই ছিলে না, এই মাত্র ফিরলে। তোমার মনে হবে এই 10 সেকেন্ড তোমার জীবন থেকে চিরতরে মুছে গেছে। তুমি কোনোভাবে হিসাব মেলাতে পারবে না। ফিজিক্স, কেমিস্ট্রির কোনো সূত্রতে তুমি এই গতি, ক্রিয়া, বিক্রিয়াকে মেলাতে পারবে না। কোনো টাইম মেশিন যদি থাকতো, তাহলেও তুমি এভাবে যখন তখন সেখানে যেতে পারবে না যেখানে আমি তোমাকে নিয়ে যেতে পারি। তোমার কোনো আন্দাজ নেই আমার ক্ষমতা সম্পর্কে। আমি অনায়াসে আমার খোলা চুলের নেশায় তোমাকে মাতোয়ারা করে দিতে পারি। আমি তোমার অধরে চুম্বন করে অনায়াসে তোমার ভেতরে তুমিটাকে জাগিয়ে দিতে পারি। তোমার কোনো আন্দাজ আছে আমার ক্ষমতা সম্পর্কে? আমি তোমাকে আমার ভারী নিঃশ্বাসে নেশা ধরিয়ে দিতে পারি। আমি তোমাকে এমন নেশা ধরিয়ে দিতে পারি যে তোমার দীর্ঘদিনের দামি রেড ওয়াইনের নেশাটাকে তুচ্ছ, নগণ্য মনে হবে। আমি তোমার কাছ থেকে সরে আসলেই তোমার মনে হবে তোমার বুকের বাঁ পাশটা ভয়ঙ্কর ধুকধুক করছে। তুমি কিছুতেই এই অস্থিরতা থামাতে পারছো না। তোমার মনে হবে এই অস্থিরতা একমাত্র আরেকটু অস্থিরতায় কমাতে পারে। তোমার আমার ক্ষমতা সম্পর্কে কোনো আন্দাজ নেই। নীরব নিভৃত পুরুষ হিসেবে তোমার যে সুনাম আছে তা খুব সহজে গুড়িয়ে দিতে পারি। তোমাকে এমন জাদু করতে পারি তুমি একদম বদলে যাবে মুহূর্তেই। তোমার নিজেকে সেরকম স্রোত মনে হবে যে স্রোত বহু দূর সরে গেছে দ্বিগুণ শক্তিতে কিনারায় আশ্রয় পড়ার জন্য। আমি তোমাকে সুনামির মতন উত্তাল করে দিতে পারি, পারি সাইক্লোন হয়ে তোমার ভেতরটাকে লন্ডভন্ড করে দিতে। আবার পারি আমার ভালোবাসার শীতল স্পর্শে তোমাকে শান্ত করে দিতে। তোমার কি আদতেও কোনো আন্দাজ আছে আমার ক্ষমতা সম্পর্কে? ধন্যবাদ।